অর্থাৎ কাল যদি ঘোষণা করেন কোনো শাসক দল, শাসক পক্ষ, কোনো নেতা যে তিনি ভারতীয় জনতা পার্টির সঙ্গে যুক্ত হচ্ছেন, এই জ্যোতিপ্রিয় মল্লিককে সসম্মানে বিজেপি নিয়ে যাবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। খালি জ্যোতিপ্রিয়কে বলতে হবে আমি নরেন্দ্র মোদীর নেতৃত্ব মেনে নিচ্ছি। এটা তো ভারতবর্ষে প্রমাণিত, প্রমাণিত সত্য। ফলে শেষ পর্যন্ত আজ যেভাবে নারায়ণ রানে থেকে শুরু করে হেমন্ত বিশ্ব শর্মারা মুখ্যমন্ত্রী পর্যন্ত হয়ে আছে, এবং তারা এখন নানা দেশকে নানাভাবে উপদেশ দেন কিভাবে চলতে হবে। ফলে সেই সব দুর্নীতিগ্রস্তরা যদি বিজেপিতে গিয়ে তারা যদি স্বচ্ছ রাজনৈতিক নেতা হতে পারেন, তো জ্যোতিপ্রিয় মল্লিকের সর্বশ্রেষ্ঠ উপায় হবে তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দেওয়া, নরেন্দ্র মোদীর নেতৃত্ব মেনে নেওয়া। তাহলে তিনি সৎ বলে এই বিজেপি প্রেস কনফারেন্স করে ঘোষণা করবে জ্যোতিপ্রিয় মল্লিকের বিরুদ্ধে সমস্ত অভিযোগ ভুয়া।